আসসালামু আলাইকুম সবাই। আমার দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদের বোন ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যদিও এই সময় ভিডিওটা দেওয়ার কথা ছিল না, তো আমি প্রায় 3:30 বাজে, এখন রাত। ঘুমাইনি, কারণ আমি ঘুমিয়ে গেলে আমাকে ডেকে দেওয়ার কেউ নেই। এরপরে বারান্দায় যেয়ে দেখলাম আমার নয়নতারাগুলো মানে ঘুমিয়ে আছে। তো ওদেরকে যখন আমি স্পর্শ করলাম, ওমা, একটু পরেই দেখি জেগে উঠেছে। তো আমি যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠবো, সেই জন্য ওদের একটু পানি দিয়ে দিলাম। এত চমৎকার ঘুমাচ্ছিল ওরা। তো আমার শব্দতেই মনে হয় ঘুম ভেঙে গেল ওদের। আর আমার সন্ধ্যা মালতীও হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ। জানি না কবে ফুল আসবে। যাই হোক, সবাই কি উঠেছেন? সবাই কি সেহরি খেয়েছেন? যে যেখান থেকে আমাকে দেখছেন, আমি কিন্তু আপনাদেরই বোন, বাংলাদেশ থেকে। তো